ওয়েলকাম ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল আমাদের পাঠশালাতে আপনাদের স্বাগত জানাই এবং দুই একটা পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপডেট আছে, আপ টু ডেট নিউজ আছে, সেগুলো জানানোর জন্য আপনাদেরকে এখানে হাজির হওয়া। তো চলুন সেগুলো আমরা দেখে নিই। তো প্রথমে ওয়েবসাইটে এসেই প্রথমে দেখতে পাচ্ছেন লিস্ট অফ আনসুইটেবল ক্যান্ডিডেটস ফর রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর অর ইনস্ট্রাক্টর ইন দ্য ট্রেড ডিসিপ্লিন অফ ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি ইন গভর্নমেন্ট পলিটেকনিক্স ওয়েস্ট বেঙ্গল। তো এটা প্রথমে আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন ডেটেড 13 জুন 2022, আজকের ডেটেই এটা নোটিফিকেশনটা আছে, আজকের ডেটেই। তো এখানে কি বলেছে যে রেসপন্স টু দ্য আন্ডার নোটেড অ্যাডভার্টাইজমেন্ট অফ দিস কমিশন আর হিয়ার বাই ইনফর্ম দ্যাট আফটার স্ক্রুটিনি অফ দ্য অনলাইন অ্যাপ্লিকেশন, অর্থাৎ অনলাইনে যে অ্যাপ্লিকেশন সেটা স্ক্রুটিনি করার পর দ্য ফলোইং অ্যাপ্লিকেন্টস অ্যাপিয়ার টু বি প্রাইমা ফেসি আনসুইটেবল ফর বিং কনসিডার্ড এগেনস্ট দ্য ভ্যাকান্সি, অর্থাৎ এই ভ্যাকান্সি, এই যে পোস্ট, সেই ভ্যাকান্সির জন্য এই ধরনের ক্যান্ডিডেট যেগুলো নিচে নাম দেওয়া হয়েছে এরা আনসুইটেবল, এবং সেগুলো কি কারণে সেগুলো নিচে দেওয়া হয়েছে। এবং যদি এই যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্টে কেউ যদি এগেনস্টে যদি কেউ মনে করেন যে না আমি সুইটেবল, সেটা ওয়েবসাইটে গিয়ে তাদেরকে জানাতে হবে, মেল করতে হবে 7 দিনের মধ্যে। দ্য কমিশন উইল নট বি ইন এ পজিশন টু কনসিডার any discrepancy brought to notice after the aforesaid date, and the candidate of the respondents will pass over automatically, অর্থাৎ যদি এই 7 দিনের পরে কেউ জানায় তাহলে পারে কিন্তু আর তার সেটা গ্রহণযোগ্য হবে না, এবং পরবর্তী যে ক্যান্ডিডেটগুলো থাকবে তাদেরকে নিয়ে প্রসিডিং চলবে। এক্সামিনেশন ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর অর ইনস্ট্রাক্টর ইন দ্য ট্রেড ডিসিপ্লিন ইনস্ট্রুমেন্টাল টেকনোলজি ইন গভর্নমেন্ট পলিটেকনিক ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, যে পলিটেকনিক আর টেকনোলজি ডিপার্টমেন্ট আছে সেখানটায় ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর হিসাবে পোস্ট, এটা সিরিয়াল নম্বর দেওয়া আছে, এনরোলমেন্ট নম্বর দেওয়া আছে, নেম অফ ক্যান্ডিডেট, রিজন ফর আনসুইটেবিলিটি। এখানে লেস এক্সপিরিয়েন্সের কারণে সব বাদ দেখা যাচ্ছে, বেশিরভাগ পার্ট টাইম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, লেস এক্সপিরিয়েন্স, পার্ট টাইম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, লেস এক্সপিরিয়েন্স, অর্থাৎ এক্সপিরিয়েন্সের অভাবেই বেশিরভাগ এখানে ক্যান্সেল করা হয়েছে। এটা একটা ইনফরমেশন ছিল দেওয়ার মতো। আর একটা এখানটায় আমরা আছে সেটাকে এবার দেখে নেব। 2 নম্বরে লিস্ট অফ ক্যান্ডিডেটস accepting B or slash LV and LDCP who did not qualify at the computer type test in connection with clerkship, অর্থাৎ যে ক্লার্কশিপ 2019-এর সেখানটাতে অনেকে আর কি কম্পিউটার টেস্টের ডাক পাননি, তো সেই সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট এখানে দেওয়া হয়েছে। তারপরে আমরা নোটিশটা একটু ডিটেলসে দেখে নেব। এটাও আজকে ডেটে আছে, দেখতে পাচ্ছেন লিস্ট অফ ক্যান্ডিডেটস accepting B/LV and LDCP who did not qualify at the computer type test in connection with clerkship examination 2019, advertise number 05/02019, অর্থাৎ 2019 সালের যে ক্লার্কশিপ এক্সামিনেশন সেই এক্সামিনেশনের ক্যান্ডিডেট যারা লিস্টে আর কি কোয়ালিফাই হয়নি, কম্পিউটার টাইপ টেস্টে কোয়ালিফাই হয়নি, তাদের এখানে লিস্ট দেওয়া হয়েছে, এবং এখানে সিরিয়াল নম্বর, রোল নম্বর এবং নাম এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো পরপর আপনারা দেখে নেবেন এর মধ্যে আছে কিনা, ওয়েবসাইটে গিয়েও এখানে জাস্ট ইনফরমেশনটা আপনাদের দিয়ে দিলাম, আপনারা ওয়েবসাইটে এসে এগুলো চেক করে দেবেন। অনেকটাই নাম আছে মনে হচ্ছে, এগুলো পরপর স্ক্রল করে আপনারা দেখে নেবেন এর মধ্যে আপনাদের নাম আছে কি না। তো 304 জনের নাম দেওয়া আছে। মৌমিতা চ্যাটার্জি, এটা শেষ দেওয়া আছে। ডিসিশন রিগার্ডিং বি অর স্ল্যাশ এলভি অ্যান্ড এলডিসিপি ইজ পেন্ডিং, এটা পেন্ডিং আছে। এটার এই বিভাগের এদেরকেও আর কি পরে হয়তো এদেরও লিস্ট বেরোতে পারে। ইট উইল বি অ্যানাউন্সড ল্যাটার, পরে দেখতেই পাচ্ছেন পরে এদের অ্যানাউন্স দেওয়া হবে। এর মধ্যে কিন্তু এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিগুলো নেই। বোঝা গেল বন্ধুগণ, দুটো একটা ইনফরমেশন দেওয়া ছিল। আর একটা ইনফরমেশন আছে, এই যে নাম্বার 3, রিকমেন্ডেশন ফর অ্যাপয়েন্টমেন্ট টু দ্য পোস্ট অফ ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর অর ইনস্ট্রাক্টর ইন দ্য ট্রেড ডিসিপ্লিন প্যাকেজ টেকনোলজি ইন গভর্নমেন্ট পলিটেকনিক, অর্থাৎ গভর্নমেন্ট পলিটেকনিকের যে প্যাকেজিং ডিপার্টমেন্ট আছে সেই প্যাকেজিং ডিপার্টমেন্টে আর কি দেখতে পাচ্ছেন এখানে নেম অফ দ্য ক্যান্ডিডেটস রিকমেন্ডেড ফর রিক্রুটমেন্ট টু 3 টেম্পোরারি বাট লাইকলি টু বি পার্মানেন্ট, অর্থাৎ 3 জন ক্যান্ডিডেট যারা এখন হয়তো টেম্পোরারি কিন্তু ভবিষ্যতে পার্মানেন্ট হবে। পোস্ট হচ্ছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর ইন দ্য ট্রেড ডিসিপ্লিন অফ প্যাকেজিং টেকনোলজি, যে প্যাকেজিং টেকনোলজি আছে সেই ডিপার্টমেন্টে, এবং পলিটেকনিক গভর্নমেন্ট পলিটেকনিক ওয়েস্ট বেঙ্গল ইন দ্য WBGS ইন দ্য ডিরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং, টেকনিক্যাল এডুকেশনের এবং ট্রেনিংয়ের ডিপার্টমেন্টের আন্ডারে ওয়েস্ট বেঙ্গলেরই আর কি কী বলে পলিটেকনিকের যে বিভাগ আছে সেক্ষেত্রেই টেকনিক্যাল বিভাগের মধ্যেই পড়ছে এটা। তো এই 3 জনের আর কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, সেটা এখানে বলা হয়েছে।
তো তিনটে আপনাদের আপডেট দেওয়া ছিল, তিনটে আপডেটে আপনারা দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন এবং কোনো রকম প্রশ্ন থাকলে সেটাও জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।